একদা এক দেশে অনিন্দ সুন্দরী নামে এক রানী ছিলেন। একদিন এক কুয়াশাচ্ছন্ন শীতের সকালে সে জানালার পাশে বসে সেলাই করছিল। বাইরে অনবরত তুষারপাত হচ্ছিল। হঠাৎ তার হাত কেটে এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ল সেই তুষারের উপর। শ্বেতশুভ্র তুষারের উপর লাল রক্তের ফোঁটা দেখে রানী ঈশ্বরের কাছে প্রার্থনা করল, তার যেন এমন একটি মেয়ে হয় যে হবে তুষারের মতো শুভ্র, আর তার ঠোঁট হবে রক্তরাঙ্গা লাল। ঈশ্বর রানীর সেই ইচ্ছা পূরণ করলেন। রানীর কোলে জন্ম নিল ফুটফুটে এক রাজকন্যা। তার তুষারের মতো থপথপে শরীর আর রক্তের মতো লাল ঠোঁট, তাই তার নাম রাখা হলো তুষারকন্যা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তুষারকন্যার জন্মের সময় রানী মারা গেলেন। তারপর সৎ মায়ের সংসারে ধীরে ধীরে বড় হতে লাগলো তুষারকন্যা। যতই বড় হচ্ছিল তুষারকন্যা ততই যেন তার রূপ ফুটে উঠতে শুরু করলো। সৎ মায়ের ছিল একটি জাদুর আয়না। সেই আয়নার সামনে সে যখনই প্রশ্ন করত কে বেশি সুন্দরী, জাদুর আয়না সবসময় উত্তরে রানীর নাম বলতো। কিন্তু তুষারকন্যা বড় হলে জাদুর আয়না উত্তরে বলতো তুষারকন্যার নাম। তুষারকন্যার এই রূপের জন্য তার সৎ মাতাকে খুবই হিংসা করত। তার উপর জাদুর আয়নার এই উত্তরে সে প্রচণ্ড ক্ষেপে গিয়ে এক বিশ্বস্ত চরকে দায়িত্ব দিল তুষারকন্যাকে হত্যা করার জন্য। রানীর চর তুষারকন্যাকে হত্যার জন্য নিয়ে গেল গভীর জঙ্গলে। কিন্তু তুষারকন্যাকে দেখে তার মায়া হলো, তাই সে তাকে মারতে পারল না, বরং একটি খরগোশ মেরে তার রক্ত নিয়ে গিয়ে রানীকে দেখালো। এদিকে গভীর জঙ্গলে তুষারকন্যা একা একা ঘুরে বেড়াতে লাগলো। একসময় সে একটি বাড়ি খুঁজে পেল জঙ্গলের মধ্যে। বাড়িটি ছিল 7 জন বামুনের। তারা তুষারকন্যাকে আশ্রয় দিল তাদের বাড়িতে। এভাবেই দিন কাটছিল। কিন্তু একদিন রানী জেনে গেলেন তুষারকন্যার কথা। সে তুষারকন্যাকে জঙ্গলে খুঁজতে এলো ছদ্মবেশে। তুষারকন্যাকে একটি বিষ মেশানো আপেল খেতে দিল সে। সেই আপেল খেয়ে তুষারকন্যা ঢলে পড়ল মৃত্যুর কোলে। 7 বামুন কাজ শেষ করে ঘরে ফিরে অচেতন তুষারকন্যাকে দেখে কান্নায় ভেঙে পড়ল। এমন সময় সেই পথ দিয়ে যাচ্ছিল এক রাজকুমার। সে ঘোড়া থামিয়ে এগিয়ে এলো। কফিনের মাঝে অপূর্ব সুন্দরী তুষারকন্যাকে দেখে সে তার প্রেমে পড়ে গেল। তারপর রাজকুমারের ছোঁয়ায় মৃত্যু থেকে ফিরে এলো তুষারকন্যা। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।